আসসালামু আলাইকুম। ইদানিং দেখছি লুমিনিয়াস ব্র্যান্ডের অপটিমাস 1250-এর হেভি রিভিউ। কাস্টমার যেন নদীর স্রোতের মতন জোয়ার বইছে। তাই তো আপনাদের জন্য রিভিউ নিয়ে আসলাম। অনেকেই খুব রিকোয়েস্ট করতেছেন যে টিএম ভাই আপনার কাছে কি লুমিনিয়াসের অপটিমাস নাই? তা আমি যতই বলছি জি ভাই আছে, সবাই বলছে কেন রিভিউ দেন না। আবার অনেকে কমেন্টস করছেন আমি নাকি উত্তরই দিই না। ভাই আসলে অনেক ব্যস্ত থাকি, যার কারণে আমি দুঃখিত। আপনাদের কমেন্টসগুলো আমরা পড়ি ঠিকই, কিন্তু হয়তো রিপ্লাই দেওয়ার সুযোগ হয়ে ওঠে না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আজকে আমি আপনাদেরকে লুমিনিয়াসের অপটিমাস 1250-এর রিভিউ করে দেখাবো। চলুন আনবক্সিং করি, দেন দেখব কি কি আছে। আমরা কার্টুন খুলতে একটি ওয়ারেন্টি কার্ড এবং কিছু ফিউজ দেখতে পাচ্ছি। তো এখন আমরা বাকি অংশগুলো দেখব। আমরা কার্টুন থেকে খুলে ফেলছি। এই সুইচ দিয়ে ইনটেক করা আছে, এটা হচ্ছে বাইপাস সুইচ। সো আমরা এই বর্ণনার দিকে যাব, তার আগে আমরা টোটালি এটা একটু খুলে নিচ্ছি। তো টোটালি খুলে নিলে আমরা একটা ম্যানুয়াল বই এবং ওয়ারেন্টি বা গ্যারান্টি কার্ডটা পেয়ে গেলাম। এখন এটা হচ্ছে এসি পিন, এটা হচ্ছে ব্যাটারি নেগেটিভ পজিটিভ। মজার ব্যাপার হচ্ছে অন্যান্য কোম্পানির তুলনায় এটাতে একটা ডিসি ফিউজ বানানো আছে। এই যে ডিসি ফিউজ, এটা কখনো যদি নেগেটিভ পজিটিভ শর্ট সার্কিট হয় সেক্ষেত্রে নিজে নিজে এটা চেঞ্জ করতে পারবেন। অন্যান্য মডেলগুলোতে ভিতরে ফিউজ দেওয়া থাকলে এটা কিন্তু বাইরেই একটি ফিউজ দেওয়া আছে, এবং এখানে আমরা এসি ফিউজটাও দেখতে পাচ্ছি। তো চলুন আমরা একটু সামনের ডিজাইন এবং ব্যাটারি সংযোগ দিলে কেমন হয় সেটি দেখে আসি। তো দর্শক, আমরা অলরেডি সংযোগ দিয়ে ফেলছি। এখন আমাদের এখানে কিছু সিগন্যাল বেসিক্যালি দেখাচ্ছে। এখানে লোড লেভেল 0 টোটালি এখানে দেখাচ্ছে। এখানে ব্যাটারি চার্জিং অফ, অর্থাৎ মেন লাইনটা আমরা এখনও দিইনি। আমরা কারেন্টের প্লাগটি অন করে দিব। তো আমরা প্রথমে কারেন্টের প্লাগটি অন করে দিয়ে এটাতে আমরা চার্জিং সিগন্যালটা দেখব। দেখি আমরা এখানে একটু ডিসপ্লের দিকে ফিরে যাচ্ছি। তো আমরা ডিসপ্লেতে কিছু নোটিফিকেশন দেখতে পাচ্ছি, যেখানে কিছু দেখাচ্ছে। তো আমরা এখানে ডিসপ্লে লাইটটা দেখতে পাচ্ছি। আমাদের এখানে পর্যাপ্ত আলোতে আমরা শ্যুট করার কারণে আপনাদেরকে হয়তো বা ওইভাবে দেখাতে পারতেছে না। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আপনাদেরকে কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে একটি পলি দেওয়া আছে, যার কারণে এটা ঘোলা দেখা যাচ্ছে। আমি পলিটা উঠায় নিলাম। এখন আপনারা এখানে ডিসপ্লেতে কিছু তথ্য দেখতে পাচ্ছেন। এটা পাওয়ার সেভিং করা আছে, সুইচের চাপ দিলে লাইটটা জ্বলে উঠবে। তো এখানে চার্জিং হচ্ছে, যার কারণে চার্জিংটা ব্লো করতেছে। আমি যদি চার্জিংটা অফ করে দিই, এই যে এখন চার্জিংটা অফ করে দিচ্ছি, চার্জিং অফ হয়ে গেল। এখন আমি মেশিনটা যদি সম্পূর্ণরূপে অন করতে চাই, তাহলে মেশিনটা এখন অন হয়ে গেল। দেন এখানে বিভিন্ন সিগন্যালটা কিন্তু আপনারা স্মুথলি দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু আপনারা ব্লুটুথ কালেকশন করেও আপনারা মোবাইল থেকেও কিন্তু আপনারা সব ফাংশনগুলো স্মুথলি দেখতে পারবেন। এখান থেকে আপনারা লোড লেভেল থেকে শুরু করে সব কিছু অন বা অফ করা যায়। তো আমরা এখন এটাতে একটা লোড মেশিন দিয়ে একটু লোড দিয়ে দেখব যে এটা আউটপুট ভোল্টেজটা কেমন দেয় এবং সেখানে আমরা কী ধরনের পার্থক্য দেখতে পারি। আমরা এখানে আউটপুট নিয়েছি। সো আমরা এখানে যদি একটু লোডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেখানে যখন আমরা লোড দিচ্ছি তখন এখানে কিছু পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। সো আমরা এখানে লোড দেওয়ার পরে এখানে আমরা পার্সেন্টেজ দেখতে পাচ্ছি। আমরা এখানে কিন্তু কিছু পার্সেন্ট দেখছি যে কতক্ষণ চলবে। 25% লোড আছে। আমি 200 ওয়াটে 25% পেয়েছি, আমি আরও 200 ওয়াট দিচ্ছি। তো আমি এখন 400 ওয়াট লোড দিয়েছি। 400 ওয়াট লোডে আমি দেখতে পাচ্ছি যে আমার যে ব্যাটারিটি আছে সেটাতে পূর্ণাঙ্গ চার্জ না থাকার কারণে কিন্তু এটা ছেড়ে দিচ্ছে এবং ব্যাটারি 0 দেখাচ্ছে। এখন আমরা একটু ভালো ব্যাটারি দিয়ে দেখাবো। আমরা এখন 400 ওয়াট লোড দেওয়াতে 51% এটিতে আমরা দেখতে পাচ্ছি লোড নিয়েছে। এখন আমরা এটাতে টোটালে কত ওয়াট লোড দেওয়া যাবে, কী অবস্থা, ডিটেলস পিছন থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1100 VA 924 ওয়াট। এই অপটিমাস এই আইপিএসটি 924 ওয়াট। এটির দামটাও কম, মাত্র 15,900 টাকা এই প্রোডাক্টটির দাম। কিন্তু 15,900 টাকা এই প্রোডাক্টটির মধ্যে অনেক ফাংশন এবং অনেক কোয়ালিটিফুল। এখানে আপনারা লোড লেভেল থেকে শুরু করে সব কিছুই কিন্তু স্মুথলি দেখতে পারবেন। এখানে কতক্ষণ ব্যাকআপ টাইম থাকবে সেটিও কিন্তু দেখাবে। কী ধরনের ব্যাটারি ইউজ করতেছেন সে ধরনের আপনারা সিগন্যাল কিন্তু এখান থেকে দেখতে পারবেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল এবং এখানে অনেকগুলো সেটিং আছে। আপনারা এই সেটিংগুলো কিন্তু স্মুথলি আপনারা নিজেরাই সেটিংগুলো করে নিতে পারবেন এবং এটি সম্পূর্ণ টাচ সিস্টেমের একটি বডি।
তো এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন টিএম ইলেকট্রনিক্সে। টিএম ইলেকট্রনিক্স আপনাদের কোয়ালিটিফুল প্রোডাক্ট ইনশিওর করে। টিএম ইলেকট্রনিক্স থেকে যে কোনো আইপিএস খুব কম রেটে কোয়ালিটিফুল আইপিএসগুলো ক্রয় করতে পারেন গ্যারান্টি সহকারে। টিএম ইলেকট্রনিক্স, নাটোর। আল্লাহ হাফেজ।